ভূমিকম্প একটি আতঙ্কের নাম, যা চিন্তা করলেই আমাদের মাথায় আসে ধ্বংসাত্মক একটি পরিবেশের চিত্র। ভূমিকম্প কি, কেন হয়? ভূ অভ্যন্তরে শিলায় পীড়নের জন্য যে শক্তি সঞ্চয় ঘটে, সেই শক্তি হঠাৎ মুক্তি পেলে ভূপৃষ্ঠে ক্ষণিকের জন্য কেঁপে ওঠে এবং ভূত্বকের কিছু অংশ আন্দোলিত হয়। এরূপ আকস্মিক ও ক্ষণস্থায়ী কম্পনকেই ভূমিকম্প বলে। সাধারণত কম্পন তরঙ্গ থেকে যে শক্তি সৃষ্টি হয় তা ভূমিকম্পের মাধ্যমে প্রকাশ পায় এবং তরঙ্গ ভূগর্ভের কোনো নির্দিষ্ট অঞ্চলে উৎপন্ন হয় এবং উৎসস্থল থেকে তা চতুর্দিকে ছড়িয়ে পড়ে। ভূমিকম্প সাধারণত কয়েক সেকেন্ড থেকে 1-2 মিনিট স্থায়ী হয়, তবে খুব কম সংখ্যক কিছু ভূমিকম্প 8 থেকে 10 মিনিট পর্যন্ত স্থায়ী হয়। মাঝে মাঝে কম্পন এত দুর্বল হয় যে তা অনুভব করা যায় না। কিন্তু শক্তিশালী ও বিধ্বংসী ভূমিকম্প ঘরবাড়ি, সম্পত্তি ক্ষতি হয় এবং অসংখ্য প্রাণহানিও ঘটে। সাধারণ জ্ঞানে ভূমিকম্প শব্দটি দ্বারা যে কোনো প্রকার ভূকম্পনজনিত ঘটনাকেই বোঝায়, সেটা প্রকৃতি সৃষ্ট বা মানুষ সৃষ্ট যাই হোক না কেন। বেশিরভাগ ভূমিকম্পের কারণ হল ভূগর্ভের ফাটল ও স্তরচ্যুতি হওয়া, কিন্তু সেটা অন্যান্য কারণেও, যেমন অগ্ন্যুৎপাত, ভূমিধস, খনিতে বিস্ফোরণ বা ভূগর্ভস্থলে নিউক্লিয়াস গবেষণায় ঘটানো আণবিক পরীক্ষা থেকেও হয়ে থাকতে পারে। ভূমিকম্পের অনেকগুলো কারণ রয়েছে। আমাদের ভূপৃষ্ঠ অনেকগুলো প্লেট এর সমন্বয়ে গঠিত। এই প্লেটগুলো একটি আরেকটি আলাদা থাকে ফল্ট বা ফাটল দ্বারা। এই প্লেটগুলোর নিচে থাকে ভূ অভ্যন্তরের সকল গলিত পদার্থ। কোনো প্রাকৃতিক কারণে এই গলিত পদার্থগুলো স্থানচ্যুতি ঘটলে প্লেটগুলোরও কিছুটা স্থানচ্যুতি ঘটে। এই কারণে একটি প্লেট কোনো অংশের অপর প্লেটের তলায় ঢুকে যায়, যার ফলে ভূমিতে কম্পনের সৃষ্টি হয়, আর এই কম্পনই ভূমিকম্পরূপে আমাদের নিকট আবির্ভূত হয়। আগ্নেয়গিরি। কখনো কখনো আগ্নেয়গিরির বিস্ফোরণ, গলিত লাভা উৎক্ষিপ্ত হওয়ার কারণেও ভূমিকম্প সৃষ্টি হতে পারে। শিলাচ্যুতি বা শিলাতে ভাঁজের সৃষ্টি। পৃথিবীর অভ্যন্তরে শিলাচ্যুতি বা শিলাতে ভাঁজের সৃষ্টি হলে ভূত্বকের কোনো অংশ উপরে উঠিত হয় বা নিচে বসে যায় এবং চ্যুতির সমতলে প্রবল ঘর্ষণ সৃষ্টি হয় ও ভূমিকম্প হয়। ভূতাপ। কোনো কারণে পাহাড় পর্বত হতে বৃহৎ শিলাখণ্ড ভূত্বকের উপর ধসে পড়ে, এতে ভূমিকম্প হয়। সাধারণত ভাস পর্বতের নিকট অধিক ভূমিকম্প হয়ে থাকে। তাপ বিকিরণ। ভূত্বক তাপ বিকিরণ করে সংকুচিত হয়ে পড়লে ফাটল ও ভাঁজের সৃষ্টি হয়ে ভূমিকম্প হতে পারে। ভূগর্ভস্থ বাষ্প। নানা কারণে ভূগর্ভের বাষ্পের সৃষ্টি হয়। এই বাষ্প ক্রমাগত বৃদ্ধি পেয়ে তা ভূত্বকের নিম্নভাগে ধাক্কা দেয়, ফলে প্রচণ্ড ভূকম্পন অনুভূত হয় এবং ভূমিকম্প হয়। হিমবাহের প্রভাব। কখনো কখনো প্রকাণ্ড হিমবাহ পর্বত হতে হঠাৎ নিচে পতিত হয়, এতে ভূত্বক কেঁপে ওঠে। এইসব কারণেই ভূমিকম্পের সৃষ্টি হয়। দর্শক, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।